আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। তাইজুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। দর্শকের উদ্দেশ্য পরিচয় বলতে গেলে আমার পরিচয় হেলিগা পাবনা জেলা থানা ঈশ্বরদী অরণকুলা পশুহাটের পাশে এই হাই স্কুলে আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আচ্ছা, তাইজুল ভাই তো সবসময় বক্তব্য আমারটা সবসময় বক্তব্য থাকে। দর্শক যেদিন ইচ্ছা সেদিন আসলে আমার কাছে ইনশাল্লাহ পাবে। সবসময় হাই কালেকশন আমার সর্বক্ষণ থাকে, এই জন্য আমার বকনা গরুর আমার দাম বেশি, সকলে সব ভিন্ন গরু থাকে আমার কাছে। তো তাইজুল ভাই আজকে করে দেখাবেন দর্শক? আজকে আমি দর্শকের গরু দেখাবো পাঁচটা আমার হাই কোয়ালিটি গরু দেখাবো। পাঁচটা হাই কোয়ালিটি আছে? হ্যাঁ, পাঁচটাই হাই কোয়ালিটি। আচ্ছা চলুন আমরা দেখাই, দর্শকরা আসলে দেখুক, বিচার বিশ্লেষণ করুক, যাতে মানে পার্সেন্ট কেমন হবে। হ্যাঁ, দর্শক বিচার করে গরু কিনবে দেন। বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তাইজুল ভাই, এক নম্বরে এই বকনাটার জাতমান বয়সটা বিস্তারিত। এটি জাত হলস্টাইন ফ্রিজিয়ান, খুব হাই কোয়ালিটি। কোনো দর্শক ভাই যদি গরু চিনে তাহলে ইনশাল্লাহ গরু নিবে। আচ্ছা, জাতমান ভালো? জাতমান খুবই ভালো। আমার জাতমান ছাড়া কোনো গরু থাকে না ভাই, কিন্তু দর্শক ভাই তো গরু চিনে না। গরু যে গরু সস্তা পাই সেই গরু কিনে নিয়ে যায়। গরু দর্শক ভাই তো গরু চিনে না, আর গরু দেখাবো কি দর্শক ভাই? ভালো আছে দেখছেন, হ্যাঁ। লেভেল 4টা গরু কোন গরুটা দুধ হবে, গরু জায়গায় থাকে না, সেই গরু কিনে নিয়ে যায় দর্শক ভাই। মানে কম টাকায় পাই, কিনে নিয়ে চলে যায়। পরে কয় যে এই গরু দুধ হয় না। এটার বয়স কেমন হবে? এটির বয়স চলছে 10 মাস। 10 মাস, বেশ ভালো গ্রোথ। দামটা কেমন আছেন তাইজুল ভাই? এই বাচ্চাটা কোনো দর্শক ভাই যদি নেয় আমি 1,21,000 টাকা দাম নেবো। দাম দর কি করতে পারবে? হ্যাঁ, দাম দর সামান্য কিছু হালকা করতে পারবে। আচ্ছা বন্ধুরা, এক নম্বর বকনার দাম ছিলেন 1,21,000। 21,000 দাম দর করে নিতে হবে। হ্যাঁ, দাম দর করে নিতে হবে। তারপরে দেখছেন 2 নম্বর বকনা, এটাও খাওয়া দাওয়া ঠিক আছে। তাইজুল ভাই, 2 নম্বরে এইটার জাতমান বয়সটা? এটিরও দাঁতমান খুব হাই কোয়ালিটি। আমার আজকে 5টা গরু দেখাবো ইনশাল্লাহ। 5টা গরু হাই কোয়ালিটির গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, নুম্বা বলা যায় 7-8 করে নুম্বা গরু। বেশ লম্বা আছে। হ্যাঁ, নুম্বা চড়া এইসব গরু ইনশাল্লাহ প্রথমেই দুধ আসবে 25 লিটার করে। আজকে 5টা গরু দেখাবো, 5টা গরুর ইনশাল্লাহ দুধের গরু। ওলান পালানটা দেখি ভাই। হ্যাঁ, ওলান পালানটা দর্শককে খুব ভালো করে দেখা দেন, কত হাই কোয়ালিটির গরু। নেপিল চারটা ঠিক আছে। তাইজুল ভাই, 2 নম্বরে বকনাটার বয়সটা কেমন? এটির বয়স চলছে 10 মাস। এটা 10 মাস হবে? হ্যাঁ, এটাও 10 মাস। এটা বেশ লম্বা চড়া, ভালো গ্রোথ দেখছেন। তাহলে তাইজুল ভাই, জাতমান পার্সেন্ট ভালো হবে তো? হ্যাঁ, পার্সেন্ট হাই পার্সেন্ট। 2 নম্বরে বকনাটার দাম কেমন? এই বাচ্চাটার দামটা কমে 1,18,000 টাকা। বন্ধুরা, 2 নম্বর বকনার দাম ছিলেন 1,18,000। 18,000 টাকা। তারপরে 3 নম্বরে এই বকনাটার জাতমান বয়সটা ভাই? এটি জাত কে বলে রানী শঙ্কর। আচ্ছা, একদম পিওর ইয়াকি বলে রানী শঙ্কর গরু তো দর্শক ভাই চিনে না। এটা একবারে দেখেন মাথায় কিনে। হ্যাঁ, একদম পুরো সাদা, কানের ওখানে একটু ভালো আছে, খুব শুদ্ধি সাদা। আজকে দর্শক ভাই আমি 2টি রানী শঙ্কর গরু দেখাবো। রানী শঙ্কর কাক বলে, এটা বেশ লম্বা চড়া দেখছেন। হ্যাঁ, খুবই লম্বা, 7-8 করে লম্বা হবে গরু ইনশাল্লাহ। এটা ওলান পালানটা দেখি ভাই। হ্যাঁ, ওলান পালানটা দর্শক দেখা দেন, খুবই ভালো। ওলান পালান ভালো আছে, খুব ভালো, খুব ভালো। ভালো কাক কয় দর্শক ভাই যদি গরু চিনে তাহলে ইনশাল্লাহ দর্শক ভাই গরু কিনবে। একটু সরান তাইজুল ভাই, একটু সরান। কোনো দর্শক ভাই তো গরু চিনে না, হাই পাই করে সস্তা পাই, বস্তা বস্তা ধরে কিনে নিয়ে যায়। আচ্ছা ঠিক আছে, আপনারা দেখে শুনে নেবেন। গরু দেখতে হবে যে এরকম দেখতে হবে কোন গরুটা দুধ হয়। তাইজুল ভাই, 3 নম্বরে এটা বয়সটা কেমন হবে? এটির বয়স চলছে 11 মাস। এটা 11 মাস? 11 থেকে 12 মাস হবে। বেশ লম্বা চড়াও দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। দামটা কেমন আছেন ভাই? এই গরুর দাম নেবো আমি 1,32,000 টাকা। তো বন্ধুরা, 3 নম্বর বকনার দাম ছিলেন 1,32,000। 32,000 টাকা। দাম দর তো করে নিতে হবে। হ্যাঁ, দাম দর করে নিতে হবে। তারপরে 4 নম্বরে এই বকনাটার জাতমান বয়সটা? এইটু আমার হলস্টাইন ফ্রিজিয়ান রানী, যাকে বলে রানী শঙ্কর। বহুত লোক কাজে রানী শঙ্কর, কিন্তু এইরকম গরু আপনি তো বহুত আজকে প্রোগ্রাম করবেন, কিন্তু আজকের প্রোগ্রামে দেখাবেন যে রানী বিটের গরু কাক বলে আর দুধের গরু কাকে বলে। এটার ওলান পালানটা দেখি। হ্যাঁ, এটির ওলান দর্শকের খুব ভালো করে দেখা দেয়। হ্যাঁ, দেখা। নিকুল চারটা দেখছেন। 4 দিনের ফুল 4 জায়গায় আছে দেখেন। আচ্ছা তাইজুল ভাই, 4 নম্বরে এই বকনাটার বয়সটা কেমন হবে? এটির বয়স চলছে 12 থেকে 13 মাস, আর ওই অল্প দিনের মধ্যে হিটে আসবে। 12 থেকে 13 মাস হবে? হ্যাঁ, স্বল্প সময়ে হেঁটে আসতে পারে। হ্যাঁ, যে মুহূর্তে হিটে চলে আসবে।
4 নম্বরের বকনার দাম কেমন রাখছেন? এই বাচ্চাটার দাম রাখবো আমি 1,35,000 টাকা। বন্ধুরা 4 নম্বর বকনার দাম শুনলেন 1,35,000। 35,000 টাকা দাম দর করে নিতে হবে। হ্যাঁ, দাম দর করে নিতে হবে। দেখছেন 5 নম্বর বকনা, এটার খাওয়া ঠিক আছে। তাজুল ভাই 5 নম্বরে এটার জাতমান বয়সটা? এটি হলস্টাইন ফ্রিজিয়ান, খুব হাই কোয়ালিটি গরু। এই গরুটা দুধ হবে 30 লিটার করে দুধ হবে ইনশাল্লাহ। যে যে দর্শক ভাই নেবে ওনার বাসায় যায়, গরুটার দুধ 30 লিটার না হলে গরু আমি গ্রোথ নেব। এই গরুটা কিন্তু বিরাট গরু হবে, বিরাট। এখন অদাঁত? এখন অদাঁত। বয়সটা কেমন হবে? এটি গরুটার বয়স চলছে 14 মাস। তো জাতমান হিসাবে পার্সেন্ট ভালো হবে? অনেক, খুব পার্সেন্ট ভালো, খুব হাই কোয়ালিটি। কাকে বলে আমার মুখের কথা হবে না, দর্শককে দেখুক তলাটা। না, আমার মুখের কথা চলবে না। তাহলে তাজুল ভাই 5 নম্বরে এটার বয়সটা হবে? এটির বয়স 13 থেকে 14 মাস। 13 থেকে 14 মাস। এটা লম্বা চড়া আছে দেখছেন? হ্যাঁ, খুব ভালো গরু। দামটা কেমন রাখছেন? এই গরুটা আমি দর্শক ভাইয়ের কাছে কিন্তু আমি একদম চাবো 1,28,000 টাকা দাম নেবো। তো বন্ধুরা 5 নম্বর বকনার দাম তাজুল ভাই একবার ফিক্সড বলে দিলেন 1,28,000। 1,28,000। 28,000। তাজুল ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান? দর্শকের উদ্দেশ্যে বলতে গেলে আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আমার খামার অরণখোলা পশুহাটের হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। যে কোনো সময় আসলে বক্ত বাচ্চাটা প্রেগনেন্টটা পাওয়া যাবে আর কি? হ্যাঁ, সর্বক্ষণই আমার কাছে ইনশাল্লাহ দর্শক ভাই আসলে গরু পাবে। লেনদেনটা কিভাবে করবে আপনার এখান থেকে? যদি লেনদেনটা ইনশাল্লাহ ব্যাংকের মাধ্যমে করতে পারবে, কিংবা উনি যদি কয় যে যারা প্রবাসে আছে তারা যদি বলে যে গরু আমার বাসায় পৌঁছা দাও, তখন পৌঁছা দিব। কিন্তু কাছে এখানে আসে আগে গরু দেখতে হবে। ও মানে ওখানে লিজা শাড়ি বলবে যে এটি ছোট, এটি বড়, এই গরুর এত দাম, মানে নানান সমস্যা দেখাই। ইনি ওই জন্য এখানে আসি দেখে শুনে উনি বাসায় যে আমার টাকা দিতে পারবে। আচ্ছা, মানে যেই নেবে এখানে এসে দেখে শুনে নিতে হবে। টাকাটা সে বাসায় যে দিতে পারবে, কিন্তু এখানে দেখে নিতে হবে। এখানে দেখে নিতে হবে। আচ্ছা তাজুল ভাই, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।